নাইম ভাই এবার হিটাচি ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ দেখাচ্ছি, সিলভার কালারের, মিডিলে আপনার ব্ল্যাক একটা শেপ দিয়ে এটা টাচ সিস্টেম করা আছে। এই যে দেখেন টাচ রেফ্রিজারেটরের কন্ট্রোল টেম্পারেচার এখানে 1 2 3 4 5, আবার ফ্রিজারে 1 2 3 4 5, মানে প্রতিটা আলাদা আলাদা সিস্টেম করা আছে। ফ্রিজটা একদম গর্জিয়াস একটা ফ্রিজ, ভিতরে বাইরে একদম নিউ কন্ডিশন। এই যে বরফ হয়ে রয়েছে দেন, সকাল থেকে চলতেছে ফ্রিজ, কাল রাত থেকে সকাল থেকে এখনো চলতে আছে। আর 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল না হলে ফ্রিজ নেবেন না, আমি বলে দিলাম। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 650 লিটার নন ফ্রস্ট ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। 65,000 টাকায় রাখবো, 5,000 কমায়, 70 থেকে 5,000 কমায় 65,000 টাকায় রাখবো, এটা ফিক্সড।